কবিতার শিরোনাম দুঃস্বপ্ন। কবি মোহাম্মদ শহীদুল ইসলাম রাজন। আজও ঘুম ভেঙে গেল দুঃস্বপ্নে, যেন প্রায় সেভাবে ঘুম ভেঙে যায়। ঘুমোতে পারি না আমি, এক ঝাঁক দুঃস্বপ্ন এসে আমার ঘুম ভেঙে দেয়। ভারাক্রান্ত হৃদয় নিয়ে জেগে উঠি, জিজ্ঞাসু চোখগুলো দিয়ে তাকিয়ে থাকি অন্ধকারে। ভাবছো অন্ধকারে তাকিয়ে থাকি কেন? আমার ঘরে না কোনো আলো নেই, অন্ধকারেই আমার বাস। তাই তো ঘুম ভেঙে গেলে কিছু দেখতে পাই না, গভীর ঘুটঘুটে অন্ধকার ছাড়া। আচ্ছা, তোমারও কি দুঃস্বপ্নে ঘুম ভেঙে যায়? দুঃস্বপ্নগুলো কি আমার মতো, তোমাকেও কি ঝেঁকে বসে? প্রতি রাতে ঘুমাবো বলে দু চোখ বুঝি, কিন্তু মধ্যরাতে হঠাৎ দুঃস্বপ্ন আঁকড়ে ধরে। ঘুম ভেঙে যায় আমার কোনো না কোনো গভীর ভয়ে। যেন অনেক দিন হল একটু ভালো করে ঘুমোতে পারি না। শেষ কবে যে ভালো ঘুম ঘুমিয়েছি মনেই পড়ছে না। হবে হয়তো তখন, যখন তুমি ছিলে, আমার কবিতা ছিল, তখন আমার স্বপ্ন ছিল, মনের আঙিনায় এক টুকরো রোদ ছিল। তুমিও হারিয়ে গেলে আমার কবিতাও হারিয়ে গেল, স্বপ্নগুলোও হারিয়ে গেল কালের স্রোতে। যেন সেই এক টুকরো রোদ মনের আঙিনায় আর এলো না, সেও আশা বন্ধ করে দিল, আমার সাথে তারও নাকি আড়ি। যেন আমি আবার একটি সুন্দর স্বপ্ন দেখব বলে যখনই ঘুমোই, আর অমনি দুঃস্বপ্ন এসে হাজির হয়। দুঃস্বপ্ন আমার ঘুম কেড়ে নিয়েছে, আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। যেন আমার স্বপ্নগুলো রঙিন ছিল, যদিও এখনো রঙিন আছে, কিন্তু তাদের রং শুধু সাদা আর কালো। যেন এ সাদা কালো স্বপ্ন না অনেক ভয়ানক, অনেক কষ্টের। আমারও তো ইচ্ছে করে তোমাদের মতো স্বপ্ন দেখতে। একটা সময় আমিও স্বপ্ন দেখতাম, বাস্তবতা থেকে পালিয়ে বাঁচতে কতই না স্বপ্ন দেখতাম। তোমাকে নিয়ে স্বপ্ন দেখতাম, আমার কবিতাকে নিয়ে স্বপ্ন দেখতাম, চার দেওয়ালের মাঝে আটকে থাকা ওই চারটি মানুষকে নিয়ে স্বপ্ন দেখতাম, স্বপ্ন দেখতাম আশপাশের এই মানুষগুলোকে নিয়েও, স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে বেঁচে থাকার। সেসব স্বপ্নগুলো হারিয়ে গেছে অনেক আগেই, এখন তাদের অস্তিত্ব আর আমার মাঝে নেই। এখন সেসব স্বপ্নের স্মৃতি স্মৃতির পাতায় ফিরে আসাটাও অনেক বড় দুঃস্বপ্ন হয়ে যাবে। এখন দুঃস্বপ্নই আমার সব, দুঃস্বপ্নে ছেয়ে গেছে আমার প্রতিটি রাত। একসময় রাতগুলো কবিতা লিখতে লিখতে পার করে দিতাম, তোমার কথা ভাবতে ভাবতে পার করে দিতাম। এখন তুমিও নেই, আমার কবিতাও আর নেই। অভিমান করে চলে গেছো তোমরা, সেই যে আমাকে একা ফেলে চলে গেলে, আর এলে না তোমরা। অনেকদিন পর আজ আবার এসেছ, আর হারিয়ে যেতে দেব না তোমায়। এবার আমাকে
মুক্ত করো এই অন্ধকার হতে, আমাকে আলোতে নিয়ে যাও। ওই তুমি কোথায় যাচ্ছ? অন্ধকারে মিলিয়ে যাচ্ছ কেন? শোনো, দাঁড়াও, যেও না, আমাকে অন্ধকারে একা ফেলে যেও না, আলোতে নেবে না আমায়। আমি আবার আলোয় যেতে চাই, চাই আবার টুকরো রোদটুকু দেখতে, তোমাকে নিয়ে বেঁচে থাকতে চাই। আমি আবার স্বপ্ন দেখতে চাই, তুমি আবার হারিয়ে গেলে স্বপ্ন দেখাও হয়তো আর হয়ে উঠবে না। দুঃস্বপ্ন আবার আমাকে আঁকড়ে ধরবে, আমি যে দুঃস্বপ্নকে বড্ড ভয় পাই। আমি আর দুঃস্বপ্ন দেখতে চাই না। অতপর দীর্ঘশ্বাসের রাত কাটাতে চাই না। আলোতে যখন হারিয়ে গিয়েছিলে তখনই আর পাইনি, এবার তো অন্ধকারে হারিয়ে যাচ্ছ, এবার আর কোথায় পাবো তোমায়? রাখলে না আমার কথা, হারিয়ে গেলে অন্ধকারে, তুমিও দুঃস্বপ্ন হয়ে ধরা দিলে। জানো না দুঃস্বপ্নকে আমি বড্ড ভয় পাই, তবুও কেন দুঃস্বপ্ন হয়ে এলে? আচ্ছা বলো তো, শুধু দুঃস্বপ্নকে নিয়ে কি আর বেঁচে থাকা যায়? এ বেঁচে থাকা যে মৃত্যুর মতোই ভয়ানক। যাক, তবুও তো তুমি এলে, দুঃস্বপ্ন হয়ে না হয় এলে, তবুও তো তোমায় পেলাম। কোথায় পাবো তোমায় আমি দুঃস্বপ্ন ছাড়া?